Hey guys, welcome back to my YouTube channel. Today I'm going to eat khichuri, chicken curry, egg, brinjal fry, extra gravy আর সালাদ। যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, তাহলেই খাবার শুরু করব। বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন আশা করি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন।